বন্যা দুর্গত এলাকায় কাউন্সেলিং সহ ঔষধ বিতরণ করলেন ডাক্তার মোহাম্মদ সাইমুল হুদা। ঢাকার সাভারে বিভিন্ন ইউনিয়ন বন্যার পানিতে নিমজ্জিত অবস্থায় রয়েছে। এইসব এলাকার মানুষের বাস্তব চিত্র পর্যবেক্ষণ করে তাদের স্বাস্থ্য সুরক্ষায় প্রয়োজনীয় কাউন্সেলিং সহ তাদের মাঝে প্রয়োজনীয় ঔষধ বিতরণ করলেন সাভার উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ সাইমুল হুদা। বুধবার সকাল থেকে শুরু হয়ে বিকাল পর্যন্ত এই কার্যক্রমের আওতাধীন এলাকাগুলো ছিল পাথালিয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডের কালারটেক সিসি, ধামসোনা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের নাইল সিসি এবং শিমুলিয়া ইউনিয়নের বিস্তীর্ণ বন্যা দুর্গত এলাকা। এই ৩ ইউনিয়নের কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে এ সময় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে এই বন্যা দুর্গত এলাকাগুলো পরিদর্শন করে দুর্গত মানুষদের কাউন্সেলিং সহ প্রয়োজনীয় ঔষধ বিতরণ করা হয়। শিমুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আজহারুল ইসলাম সুরুজ নিজে উপস্থিত থেকে স্বাস্থ্য কমপ্লেক্সের বিতরণকৃত ঔষধ গ্রহণ করেন। এ ব্যাপারে সাভার উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা এবং সাভার উপজেলা করোনা ভাইরাস প্রতিরোধ কমিটির সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ সাইমুল হুদা জানান, বুধবার সকাল থেকে শুরু করে আমরা আশুলিয়া থানাধীন ৩টি ইউনিয়নের বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেছি। এ সময় প্রয়োজনীয় কাউন্সেলিং সহ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং অন্যান্য প্রয়োজনীয় ঔষধও বিতরণ করেছি। তিনি আরও বলেন, বন্যায় দুর্যোগ ও ভয়াবহতা শিশুদের জানা নেই, যেমন তারা জানে না বিষধর সাপ কাটলে মৃত্যু হতে পারে, সাঁতার না জানলে পানিতে ডুবে মৃত্যু হতে পারে। আবার অনেক অভিভাবকগণ জানেন না সময় মতো টিকা না দিলে মরণ ব্যাধি রোগ হতে পারে। তাই এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরলসভাবে টিকা কার্যক্রম সহ সকল সেবা আমরা চলমান রেখেছি। এই কার্যক্রমে আমাদের স্বাস্থ্য সহকারী, সিএইচ, সিপি এবং মাঠের সকল কর্মকর্তা ও কর্মচারীগণ নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। ডাক্তার সাইমুল হুদা জানান, দুর্যোগ মোকাবেলা করতে আমরা সকল ইউনিয়ন এবং ওয়ার্ডে মেডিকেল টিম গঠন করেছি। এই টিমে যুক্ত রয়েছেন আমাদের চিকিৎসক, নার্স, স্যাকমো, স্বাস্থ্য সহকারী এবং সিএইচ, সিপি।